কোনো জাদুর মাধ্যমেই জীবনের স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয় না, কিন্তু স্বপ্নগুলো পূরণ করতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম আর শক্ত মনোবলের খুব বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি ফারহানা চলে আসছি আবার আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সুস্থ থাকার পর বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। চায়না স্টিলের কড়াইগুলো খুব সহজে পরিষ্কার করে নতুনের মতন রাখা যায়, আর রান্না করতে কতটা সুবিধা আর অসুবিধা সেই সবটাই আজকে ভিডিওতে থাকছে, আর তার সাথে থাকছে কিচেনে কিছু ইজি হ্যাকস। আশা করছি আপনাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা ভাবছেন স্টিলের এই চায়না কড়াইগুলো কিনবেন তাদের জন্য তো আজকে ভিডিওটা অনেক বেশি উপকারী আসবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে অনুপ্রেরণামূলক কমেন্টের মাধ্যমে আমাকে প্রতিনিয়ত কাজের উৎসাহ যোগায় যাচ্ছেন, তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ এবং ভালোবাসা আপনাদের জন্য সবসময়। কর্মব্যস্তময় জীবনের শুরুটা আসলে এই সকাল দিয়েই হয়, আর এই সকালের নাস্তাটা আসলে প্রতিদিনই অনেক কষ্ট লাগে। আর যেমন করতে কষ্ট লাগে তেমন খাইতেও অনেক কষ্ট লাগে, কারণ সকালে একদমই তেমন কিছু খেতে ইচ্ছা হয় না। তো আর প্রতিদিন তো এক খাবার একদমই ভালো লাগে না। তো আজকে খিচুড়ি রান্না করেছিলাম, আর এটা রাতেই ভেবে রেখেছিলাম যে সকালবেলা আসলে খিচুড়ি করব। আর খিচুড়ি হলে তো আমার কোনো কিছু লাগে না, আলহামদুলিল্লাহ খিচুড়িটা আমার অনেক পছন্দ। আলহামদুলিল্লাহ সকালের নাস্তা শেষ, আর এখন ঘর গোছানোর জন্য চলে আসছি। আর আজকে সব বেডশিটগুলো আমি চেঞ্জ করে দিব। আর একটা ঘরের মূল সৌন্দর্য কিন্তু বেডশিটের উপর ডিপেন্ড করে, কারণ আমরা যখন বেডশিটটা চেঞ্জ করে দিই তখন দেখবেন ঘরের লুকটা একদম অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়। আর আমি এই বেডশিটগুলো কৃষি মার্কেট থেকে কিনেছিলাম, খুবই কম টাকার মধ্যে পেয়েছিলাম। বেডশিটগুলো অনেক সুন্দর ছিল আর খুবই আরামদায়ক ছিল। তো ভাবছি আবারও কৃষি মার্কেটে যেয়ে কিছু বেডশিট কিনে নিয়ে আসবো। আসলে সময়ের জন্য একদমই যাওয়া হচ্ছে না, কারণ কৃষি মার্কেটে যারা গেছেন তারা জানেন যে আসলে ওখানকার বেডশিট থেকে শুরু করে সিরামিক এগুলো আইটেম কত রিজনেবল প্রাইসে পাওয়া যায়। অনেকদিন ধরেই আসলে ভাবছিলাম যাব কিন্তু আসলে যাওয়ার সময়ই একদমই হচ্ছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে লালমাটিয়াতে আমার যে দেবর আর দেবরের বউরা থাকতো, তো ওরা রিসেন্টলি হচ্ছে আমার দেবরের বউয়ের বেবি হওয়াতে ওরা গ্রামে চলে গেছে, মানে বগুড়াতে চলে গেছে। আর এর জন্য আসলে ওই সাইডটাতে একদমই এখন যাওয়া হয় না, মানে মোহাম্মদপুর লালমাটি এই সাইডটা একদমই যাওয়া হয় না। আর ওরা থাকলে আসলে ওদের দেখা বা ওদের সাথে দেখা করতে যাওয়া, ঘুরতে যাওয়া সবকিছু মিলে আসলে হয়ে যেত। কিন্তু যেহেতু ওরা নাই আর সেজন্য একদমই মানে ওইভাবে মন টানে না। তবে আসলে বেডশিট আরো বাসার টুকটাক জিনিসপত্র কেনার জন্য খুব বেশি যেতে ইচ্ছা হচ্ছে। ইনশাআল্লাহ যদি যাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার বাসার সদস্যগুলা নতুন সদস্য, বেশ কিছুদিন হয়ে গেল এখন আর ওরা নতুন নাই, পুরাতন হয়ে গেছে। তো আমার সবথেকে পছন্দের একটা কর্নার আমার বাসায়, তো ওদেরকে সকালের খাবারটা দিয়ে দিলাম। আর আমার কাছে কেন যেন মনে হয় ওরা আমাকে চিনে গেছে, কারণ আমি যখনই এদের কাছে আসি দেন সবগুলো মাছ উপরে চলে আসে। আর এটা আসলে আমার মনের সান্ত্বনা হতে পারে নাকি আসলে এরকম কিছু হয় আমার জানা নাই। বাট আমার কেন যেন এটা ফিল হয়। আর যখন আসি সত্যি অনেক ভালো লাগে। মন খারাপ থাকলেও এই জায়গাটায় কিছুক্ষণ বসে থাকলে আমার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তো ঘর গোছানো হয়ে গেছে, আর এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে নিব। সকালে সবার খাওয়া-দাওয়ার পরে ডাইনিং টেবিলটা আসলে গুছিয়ে না নিলে দুপুরে যে খাবারটা রেডি করার আগে একটু ঝামেলা লেগে যায়। তো এইজন্য আসলে আমি সবসময় সকালে খাবার শেষ হওয়ার সঙ্গে আসলে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিই। বাসায় ঢুকতে যেহেতু ডাইনিং এর এই জায়গাটা ১ম এ চোখে পড়ে, তো আমার কাছে মনে হয় ডাইনিং টেবিলটা আসলে বাসার সৌন্দর্যটা যেমন বৃদ্ধি করে, তেমন এই ডাইনিং স্পেসটা সাজিয়ে গুছিয়ে রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেজন্য আমি সবসময় চেষ্টা করি ডাইনিং টেবিলের উপরে যতটা ফ্রি রাখা যায় এবং সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ একটা মানুষ যখন বাসায় প্রবেশ করবে তখন কিন্তু ঠিক সে বুঝতে পারবে যে এই বাসায় প্রত্যেকটা মানুষের রুচি এবং ব্যক্তিত্ব কিন্তু এই ছোট জিনিসের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। তো সেজন্য আমি সবসময় আমার বাসায় যে মেইন জায়গাগুলো, তো সেই জায়গাগুলো আসলে আমি একটু গুছিয়ে রাখতেই পছন্দ করি। সবসময় আসলে সেটা রাখার চেষ্টাও করি। আর ৯ তলায় এই কমন স্পেসে গাছগুলো দেখলে আমার চোখটা আটকায় যায়। মানে এত সুন্দর গাছগুলা। শুধুমাত্র ৯ তলায় এই কমন স্পেসে গাছগুলো রাখতে দিয়েছে। আমাদের যে বাসার সামনে যে কমন স্পেসটা ওখানে আমরা রাখতে পারি না। তো অনেক ভালো লাগে গাছগুলো দেখলে, যখনই আমি ছাদে আসি আর তখনই কিন্তু এই গাছগুলো আমি দেখি। আর ছাদে চলে আসছি, কিছু চাদর আর হচ্ছে ব্ল্যাঙ্কেট ছিল, তো সেগুলো দিতে আসছি। আর আসার পরে যখন আকাশটা দেখছিলাম এত ভালো লাগছিল যে এত সুন্দর একটা আকাশ। আর যখন অনেক বেশি মন খারাপ থাকে আমি তখন সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকি। অটোমেটিক্যালি কেন যেন আমার মনটা ভালো হয়ে যায়। আর সবসময় কোনো কিছু চাওয়া পাওয়ার থাকলেও আমি এই আকাশের দিকে তাকিয়ে এই সৃষ্টিকর্তার কাছে চাই।
আর জীবনে চাওয়া পাওয়াগুলো আসলে সবসময় সৃষ্টিকর্তার কাছেই থাকাই উচিত। কারণ তাহলে কোনো হতাশা থাকবে না। দিন শেষে এতটুকু সান্ত্বনা পাওয়া যাবে, হয়তো আল্লাহ আমার জন্য এটা ভালো মনে করেনি তাই দেয়নি। আর যেটা পেয়ে যাব তাহলে মনে করতে হবে সেটা আমার জন্য মঙ্গল ছিল এবং ভালো ছিল বলেই আল্লাহ আমাকে দিয়েছে। আর এইজন্য আমি সবসময় বলি যা চাওয়ার থাকবে সব সৃষ্টিকর্তার কাছেই থাকা উচিত। আর জানেন তো আকাশে যে রংটা আছে না, সেই রঙের সাথে যদি নিজেকে একটু সাজিয়ে দিতে পারেন তাহলে এই আকাশটা আপনার দুঃখের সঙ্গী এবং সুখের সাথী হয়ে উঠবে। কথা বলতে, বলতে অনেকগুলো কাজ করে ফেলেছি। আর আজকে করলার ডাল রান্না করব। সেজন্য করলাগুলো কেটে নিয়েছি। আর এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবকিছু দিয়ে একটু মাখিয়ে রাখবো। আর তার সাথে একটু বেসনও দিতে হবে। তো এগুলো দিয়ে করলাগুলো কিন্তু ভেজে দিতে হবে। আর এই করলার ডালটা কিন্তু অনেক মজার। যারা এই ডালটা খেয়েছেন তারা তো জানেন এটা কতটা মজা। আর যারা এখনো খান নাই তাদেরকে বলব আপনারা চাইলে এই ডালটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমি জ্বর থেকে ওঠার পরে একদমই আমার মুখে রুচি ছিল না। মানে কোনো কিছু খেতে ভালো লাগতো না। তো এই করলার ডালটা কিন্তু অনেক মজা ছিল। আর এটাতে কিন্তু রুচি বাড়িয়ে দেয়। আর এটা কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করতে হয়। আর চাইলে মসুরির ডাল দিয়েও করা যায়। তবে এটা মুগ ডাল দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো আমি ডালটা কিন্তু সিদ্ধ করে এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর ডালটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর এর মাঝে হচ্ছে আমি শিং মাছগুলো পরিষ্কার করে নিব। আর ২ পিস শিং মাছ নিয়েছি কারণ করলার ডালটা আসলে সবাই খাবে না। তো এইজন্য পেঁপে দিয়ে শিং মাছ রান্না করব। আরো কয়েকটা রান্না আছে। আর এভাবে পেঁপের ছিলকাগুলো ব্লেন্ডার করে মাখিয়ে রাখতে হবে। বেশি না, ০.৫ ঘন্টা মতন মাখিয়ে রাখলে কিন্তু তারপরে ঝুড়িতে একটু ডলে নিলে কিন্তু এরকম পরিষ্কার হয়ে যাবে। আর এটা কিন্তু একদম খুব কম সময়ে আর খুব সহজভাবে করা যায়। যারা জানেন না তো তাদের জন্য আশা করি এই টিপসটা কাজে লাগবে। ডালটা ফুটে গেছে আর এখন ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা করলাগুলো দেওয়ার পরে কিন্তু আমি যে ফোড়নটা সেটাও দিয়ে দিব। আর এখানে কিন্তু ৫ ফোড়ন আর রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েই আমি এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর এই ডালটা কিন্তু ঘন রাখলে বেশি মজা লাগে। খুব বেশি পাতলা হলে কিন্তু এটা খুব একটা ভালো লাগে না খেতে। আর এর মাঝে আমি একটা কমেন্টের উত্তর দিচ্ছি। একটা আপু জানতে চেয়েছিলেন যে, "আপু আপনার কিচেনের এই র‍্যাকটা কত নিয়েছে আর কেমন?" আলহামদুলিল্লাহ আমার এই কিচেনের র‍্যাকটা আমি ৩ বছর ইউজ করতেছি। খুবই ভালো। আর আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। আর এটা ৳৪,০০০ দাম পড়েছিল। আর এখন হয়তো এটার দাম একটু কমতেও পারে। আপনারা একটু দোকানে যেয়ে দেখে নিতে পারেন। বাসায় ছাই ছিল না আর ৳১০০ র ছাই কিনেছি। মানে এমন একটা শহরে বসবাস করি, সেই শহরে আসলে ছাইটা পর্যন্ত কিনে নিতে হয়। তো সেটাই ভাবছিলাম যে এগুলো আসলে আমাদের এলাকাতে তো প্রত্যেকটা বাসায়, বাসায় পাওয়া যায়। কেনা তো দূরের কথা, মানুষ হচ্ছে ফেলায় দেয়। আর সেখানে আমরা ৳১০০-৳২০০ দিয়ে এই ছাই কিনতেছি। আসলে বলে না ঢাকা শহরে টাকা ওড়ে। তো এই কথাটা অনেক শুনতাম আর এখন মনে হয় যে সত্যি ঢাকা শহরে আসলে টাকাই ওড়ে। আমার রান্না তো শেষ হয়ে গেছে আর এখন দেখা যাক কড়াইয়ের দাগগুলো কতটা উঠাতে পারি। কারণ অনেকেই বলতেছে যে এই কড়াইগুলো আসলে এই দাগগুলো ওঠানো খুব কঠিন হয়ে যায়। আর এই কড়াইটা যদি আমি ব্যক্তিগতভাবে কোনো রিভিউ দিতে হয় তাহলে আমি অবশ্যই বলব কড়াইটা ভালো। রান্না করে তো খুবই মজা। কারণ এটা নাড়াচাড়া করতে খুব সুবিধা। আর সবথেকে বড় কথা এটাতে কোনো কিছু লেগে যায় না। আর আমি কিন্তু একবার পরিষ্কার করে নিয়েছি। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে। ভিতরের দাগগুলো কিন্তু অলমোস্ট উঠে গেছে। আর যেটুকু দাগ আছে ওইটুকুনো ওঠানোর জন্য আমি আরেকবার ডলে নিচ্ছি। আর এই যে তারের যে মাজনিগুলো এটা দিয়ে ডললে যে ভিতরে দাগ পড়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। আর আমার কিন্তু কড়াইটা পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর ভিতরে যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু একদম নাই। আর নতুনের মতনই কিন্তু লাগছে। সবকিছুরই কিন্তু নতুন পুরাতন বলে একটা কথা আছে। কোনো কিছু নতুন কিনলে সেটা একটা সময় যেয়ে পুরাতন হবে এটা স্বাভাবিক। তবে এই সময়টার মাঝে সবকিছু একটু যত্ন করে ভালো রাখার চেষ্টা করি আমরা এই আরকি। তো আমার কড়াইটা পরিষ্কার করা হয়ে গেছে। আর কেউ যদি জানতে চান তাহলে আমি অবশ্যই বলব আপনারা কড়াইটা কিনতে পারেন। আর রান্নার সময় কড়াইয়ে যে দাগগুলো পড়বে দেন সেটা ওঠানো কিন্তু খুব কঠিন কিছু না। ছাই আর ভীম লিকুইড দিয়ে কিন্তু এটা খুব সহজে উঠাই ফেলতে পারবেন। এখন বেসিন এরিয়াটা একটু পরিষ্কার করে নিব। আর এটার জন্য এখানে ভিনেগার, লেবু আর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে যেদিন মাছ রান্না করি বা মাছ পরিষ্কার করতে হয় বেসিনে তো সেই দিনই আমি এটা ব্যবহার করি। তাহলে আসলে একটা সুন্দর ফ্লেভার থাকে আর খুব সুন্দরভাবে চারিপাশটা ক্লিন হয়ে যায়। আর এটা আমি পরিষ্কার করার জন্য ১ম এ কিন্তু হুইল পাউডার দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি চারিপাশটা। আর এরপর স্প্রে করে দেন সুতি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এতে করে যেমন চারিপাশটা খুব সুন্দর পরিষ্কার হয় আর তেমন মাছের যে একটা দুর্গন্ধ সেটা একদমই থাকে না। আপনারা চাইলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। আর সেম ভাবে আমার চুলাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আগে আমি পরিষ্কার করে নিচ্ছি দেন তারপরে হচ্ছে স্প্রে করে এখন সুতি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আসলে রান্নার পরে যদি প্রতিদিন এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু কিচেনটা অনেক সুন্দর পরিষ্কার থাকে আর কোনো দুর্গন্ধ থাকে না আর দেখতে কিন্তু ভালো লাগে। যেহেতু দিনের অনেকটা সময় এই কিচেনেই থাকতে হয় আর সেক্ষেত্রে যদি কিচেনটা একটু সুন্দর
সুন্দর সাজানো গোছানো পরিপাটি থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেক ভালো লাগে। আর তাই আমি সবসময় চেষ্টা করি রান্নার শেষে আমার এই ছোট্ট কিচেনটা এভাবে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখার। সারাদিনে কাজগুলো শেষ করার পাশাপাশি আজকের দিনটাও শেষ হয়ে গেল আর এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে। আর এখন আমি গাছগুলোর কাছে চলে আসছি, কারণ এদেরকে যত্ন করতে হবে, এদেরকে পানি দিতে হবে। আমরা সবসময় চাই আমাদের প্রিয় মানুষগুলোকে, আমাদের পছন্দের জিনিসগুলোকে আগলে রাখি, যাতে করে সেটা আমাদের থেকে দূরে চলে না যায়, হারিয়ে না যায়। কিন্তু আসলে এই আগলে রাখতে গিয়ে কখন যে আমরা তাদেরকে আটকে রাখি তা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না। আর তাই আমি সবসময় বলি, একটা মানুষকে পাওয়ার পরে তাকে কখনো যেন হারিয়ে ফেলতে না হয় অযত্ন অবহেলার কারণে। আমরা কি কখনো ভেবে দেখেছি যে দিনের পর দিন যে মানুষটাকে অযত্ন অবহেলার মাধ্যমে কষ্ট দিয়ে প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছি, সেই মানুষটা কতটুকু সহ্য করতে পারছে? আমার মনে হয় আমরা কখনো ভাবতেই পারি না, কখনো উপলব্ধি করতেই পারি না সেই মানুষটার বুকের ভিতরের আর্তনাদগুলো। যদি হৃদয় ভাঙার শব্দগুলো না আমরা শুনতে পারতাম, তাহলে আসলে আমরা বুঝতাম যে এটার তীব্রতাটা কতটুকু এই শব্দের, যা একটা মানুষের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনকে একদম মৃত মানুষে রূপান্তরিত করে দিতে পারে। সারাদিনের কাজ শেষে এই যে সন্ধ্যার সময়টুকু, আর আমার এই সময়টুকু না একান্ত নিজের সঙ্গে কাটাতে খুব বেশি ইচ্ছা হয়। সারাদিনের যেমন উত্তাপ ছাড়িয়ে ক্লান্ত শরীরে সূর্যটা ফিরে যায় তার ঘরে, আর আমার কাছে কেন যেন মনে হয় সারাদিনই সংসারে কাজ শেষ করে আমি আমার মতন করে একটু সময় কাটাতে পারি। আর সন্ধ্যার নীরবতাটা হচ্ছে দিনের শেষ সুর আর নতুন দিনের অপেক্ষার প্রতীক, যার মাধ্যমে নতুন অধ্যায় শুরু হয়। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার আগে একটাবার ভাবুন, সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখুন, হারিয়ে যেতে দিয়েন না। আল্লাহ হাফেজ।